হাই গাইস, গুড মর্নিং। আমি বিকাশ। তো দেখতেই পাচ্ছেন আমার স্টুডেন্ট গাড়ি একাই ড্রাইভ করে নিয়ে চলে গেল। আমি বাইরে দাঁড়িয়ে আছি। এতদিন আমি পাশে বসে শেখাচ্ছিলাম, এখন একাই ছেড়েছি গাড়ি নিয়ে। তো এরকমভাবে আমি ড্রাইভিং শেখাই। এরকমভাবে ভালো ড্রাইভিং শিখতে গেলে কন্ট্যাক্ট করুন আমার সাথে। আমার কন্ট্যাক্ট নাম্বারটি ভিডিওর উপরে দেওয়া আছে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ বিকাশ কার ড্রাইভিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার নতুন ভিডিওগুলো আপনাদের কাছে আসতে থাকে। তো গাইস দেখুন, গাড়ি একাই নিয়ে চলে যাচ্ছে আমার স্টুডেন্ট। আবার ঘুরে এই রাস্তাতে আসবে এদিকে। তো আমি তারই ওয়েট করছি। তো গাইস গাড়ি চলে এসছে, আমি দেখতে পাচ্ছি অনেক দূরে আছে। দেখুন আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখছেন গাড়ি দেখতে পাচ্ছেন আবার আপনারা, অনেক দূরে আছে। আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি গাড়ি। তো এরকমভাবে ভালো ড্রাইভিং করতে গেলে কন্ট্যাক্ট করবেন আমার সাথে। আমার কন্ট্যাক্ট নাম্বারটা ভিডিওর উপরে দেওয়া আছে। আর এরকমভাবে আমি একা ছেড়ে গাড়ি শেখাই। এখন আমার স্টুডেন্ট গাড়ি একাই ড্রাইভ করছে উইদাউট সাপোর্ট। গাড়ি ঘুরে এই বিল্ডিংয়ের পেছন দিয়ে ঠিক এই রাস্তা দিয়ে আসবে, আপনারা দেখতে পারবেন। একটু ওয়েট করুন। গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়ি একাই ড্রাইভ করছে আমার স্টুডেন্ট। আবার ব্যাক এখানে প্র্যাকটিস করাবো। নকুদা কেমন লাগলো? ভালো। আসো আস্তে আস্তে। এ দেখো ঘাসটা যেভাবে ঘুরছে ওরকমভাবে তোমার স্টাইলিং ঘোরাবে। ঘাসের পাশ থেকে ঘুরবে আস্তে আস্তে করে। আর স্ট্যান্ড বেশি করে ঘোরাও, বেশি করে ঘোরাও, বেশি করে ঘোরাও, বেশি করে ঘোরাতে হবে। এটাই ভুলে গেলো, এটাই ভুল। দাঁড়াও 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 দাঁড়াও, এটাই ভুলে গেলো। তো গাইজ আবার আসুন নতুন ড্রাইভিং ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, টেক কেয়ার অ্যান্ড বাই বাই।